আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে। আজ আমি তৈরি করে দেখাবো খুব সুস্বাদু এবং মজাদার প্রন ফ্রাইড রাইসের রেসিপি। এটা আমরা কম বেশি সবাই তৈরি করতে জানি, তবে আজ খুব সহজে তৈরি করে দেখাবো। আশা করছি সবার অনেক ভালো লাগবে। প্রন ফ্রাইড রাইসের জন্য আমার মূল উপকরণগুলো হলো, এখানে আমি নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি এবং 1/4 কাপ কাঁচামরিচ কুচি। নিচ্ছি সবুজ, হলুদ এবং রেড ক্যাপসিকাম, এগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এরপর নিচ্ছি মিডিয়াম সাইজের 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ। মাছগুলোকে আমি কেটে খোসা ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর নিচ্ছি বড় সাইজের 3টি ডিম। এখানে আমি 4 কাপ পরিমাণ বাসমতি রাইস নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো রাইস ব্যবহার করতে পারেন এবং যে কোনো রাইস দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এখন রান্নায় চলে যাই। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে আমি স্ক্রাম্বল করে নিব। এগুলোকে এক সাইডে সরিয়ে একই তেলে আমি পেঁয়াজ রসুনগুলোকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিব। আপনারা চাইলে স্টিম করে নিতে পারেন। মাছগুলো যখন হালকা কালার চলে আসবে তখন এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর 1 কাপ বাঁধাকপি কুচি দিচ্ছি। এটাকে আমি সবশেষে অ্যাড করছি কারণ এটা হতে বেশি সময় লাগে না। এই পর্যায়ে 1 টেবিল স্পুন ব্ল্যাক পেপার, হাফ টেবিল স্পুন সয়া সস এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। সবজিগুলো এরকম কচকচে থাকা অবস্থায় রাইসগুলো দিয়ে দিচ্ছি। রাইসগুলোকে আমি 85% সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে পারফেক্টভাবে ঝরঝরে করতে চাইলে আপনার আগের রাতে সিদ্ধ করে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিবেন ওভারনাইটের জন্য। এতে করে রাইসগুলো অনেক বেশি ঝরঝরে হবে। একই পদ্ধতিতে আমিও করে নিয়েছি। সব শেষে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুব অল্প সময় ভিন্ন স্বাদে প্রন ফ্রাইড রাইস রেসিপি। আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।